বন্ধুরা নমস্কার, আমি শুভঙ্কর। তোমাদের সাথে আগেই ভিডিওতে দেখা হয়ে গেছে আমার। তো আজকে আমি থার্ড আইবুড়ো ভাত খেতে এসেছি। তো আইবুড়ো ভাতটি দিচ্ছে মৌসুমী এবং কাকিমা, মৌসুমীর মা। তো ওরা খুব চেষ্টা করে সকাল থেকে আমার জন্য অনেক কিছু রান্না টান্না করেছে। তো এবার দেখা যাক যে খাবারগুলো কতটা টেস্টি হয়েছে। জেনারেলি ওর হাতের রান্না খুব ভালো, আমি আগেও খেয়েছি। তো এবার দেখা যাক যে আজকের রান্নাগুলো, আজকের আইবুড়ো ভাতের স্পেশাল আইটেমগুলো কেমন লাগছে খেতে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় ফ্রাইড রাইসের সাথে অনেক কিছু আইটেম আছে। একে একে তোমাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে এটা আছে পাঁপড়, তারপরে আছে ফুলকপি ভাজা, তারপরে আছে বেগুন, এই সাইডে আছে ডাল, ছোলার ডাল, এই সাইডে আছে সয়াবিন, মিষ্টি আছে, সন্দেশ দু রকমের, একটা কালাকান, একটা খেজুরের গুড়ের, আর এখানটায় আছে পায়েস। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করা যাক আস্তে আস্তে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে ফ্রাইড রাইসের প্রথমবার মুখে নেওয়ার পরই মন কেড়ে নিয়েছে। খুবই সুন্দর লাগছে, ফ্রাইড রাইসটা খেতে খুব সুন্দর হয়েছে। তো চলো, এখানটায় বেগুন ভাজা আছে, বেগুন ভাজা দিয়ে একটু খেয়ে দেখা যাক। ফ্রাইড রাইসের সাথে বেগুন ভাজা আমার খুব ভালো লাগে। প্রত্যেকটা আইটেমই এখানে যেগুলো আছে, প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর। তো তার মধ্যে বিশেষ করে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এগুলোর সাথে ফ্রাইড রাইস খুবই সুন্দর লাগে খেতে, এবং আমার খুব ফেভারিট। তো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগে ফ্রাইড রাইসের সাথে পাঁপড় ভাজা, বেগুন ভাজা এগুলো। তো তোমাদের কেমন লাগে, বা তোমাদের ফ্রাইড রাইসের সাথে সবথেকে প্রিয় খাবার কি, সেটা আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, ফ্রাইড রাইসটা এতটাই সুন্দর হয়েছে খেতে যে আমি ছোলার ডালে এখনো যাইনি, ফ্রাইড রাইসটা শুধু শুধুই খাচ্ছি, কারণ খুব ভালো লাগছে খেতে। তো বন্ধুরা, এবার একটু ফুলকপি ভাজাটা একটু খেয়ে দেখা যাক যে কেমন লাগছে। খুবই সুন্দর নরমধ্যে একটা রান্না করেছে আর কি আজকে আমাদের বান্ধবী মৌসুমী এবং কাকিমা অবশ্যই। চলো বন্ধুরা, ফ্রাইড রাইসের সাথে একবার ফুলকপি ভাজাটাকে খেয়ে দেখা যাক কেমন লাগছে। খুব সুন্দর। ইনফ্যাক্ট আমার আগামী 24 তারিখে বিয়ে হবে, তো সেখানেও একটা ফুলকপির পকোড়ার একটা স্টলে রাখার কথা হচ্ছে, কারণ আমার খুব প্রিয় আর কি আইটেমটা। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। ফুলকপির পকোড়া বা বেগুন ভাজা বা পাঁপড় এগুলো দিয়ে ফ্রাইড রাইস। তো বন্ধুরা, এবার ফ্রাইড রাইসের সাথে একটু ডালটাকে টেস্ট করে দেখা যায় ছোলার ডালটা কেমন লাগছে। সত্যি বলতে হবে, ফ্রাইড রাইসের সাথে ছোলার ডাল একটা অনবদ্য খাওয়া, একটা অদ্ভুত যুগলবন্দি বলা যেতে পারে। খুবই সুন্দর লাগছে খেতে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। সয়াবিনটা একটু টেস্ট করে দেখা যাক যে কেমন লাগছে খেতে। দেখতে তো খুব লোভনীয় লাগছে। অসাধারণ, খুবই ভালো হয়েছে সয়াবিনটা, এবং আমার ওয়ান অফ মোস্ট ফেভারিট ফুড আর কি এটা। চলো এবার সয়াবিনটাকে ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখা যাক কেমন লাগছে।
দারুণ, এক কথা দারুণ। তো বন্ধুরা, খাবারের প্রায় একদম অন্তিম লগ্নে চলে এসেছি, শেষ পর্যায়ে আর কি একদম। তো খাবারগুলো প্রত্যেকটাই খুব টেস্টি ছিল। তো এখন বাকি আছে পায়েস আর এদিকে মিষ্টি সন্দেশ। তো চলো এগুলো একটু করে খাওয়া যাক, টেস্ট করা যাক। কালাকান ও খুব ওয়েট, খুব ভালো লাগছে। এটা খেজুরের গুড়ের সন্দেশ, এটা একটু দেখা যাক। এটা খুব সুন্দর টেস্ট। আমাদের বালুঘাটের মিষ্টি সত্যি মানে কলকাতা থেকেও মানুষজন যারা আসে আমাদের রিলেটিভরা, তারা বলে যে বালুঘাটের মিষ্টির খুব সুনাম আছে। রসগোল্লা তো জেনারেলি যেরকম হয়, বালুঘাটে খুব সুন্দর ফ্রেশ দুধের। তো চলো বন্ধুরা, ধীরে ধীরে আমি খাওয়াগুলোকে শেষ করি, তারপরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করার পর আবার চলে এলাম তোমাদের সামনে। তো মানে আজকের খাওয়া দাওয়া তো খুবই সুন্দর হয়েছিল। মানে আমার মৌসুমি, মানে আমার ফ্রেন্ড আর কি, যে যাকে তোমরা ভিডিওর ফার্স্টেই দেখলে, তো ওর হাতের রান্না সত্যি খুব সুন্দর, মানে খুবই অসাধারণ রান্না করতে পারে আর কি। তো যাই হোক, তো খাওয়ার মানে প্রত্যেকটা আইটেম এতটাই টেস্টফুল ছিল এবং এতটাই বেশি খাওয়া হয়ে গেছে, মানে এখন একদম পেট ভরে গেছে আর কি। তো যাই হোক, তো তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও। আর তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবে, ঠিক আছে? আর এর পরবর্তীকালের যে মানে পরবর্তী যে ভিডিওগুলো আসছে তোমাদের সামনে, সেগুলো যাতে তোমরা মিস না করো, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে। আর আমরা তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য বা তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য নতুন নতুন সমস্ত ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তো তোমরা পাশে থেকো অবশ্যই, চ্যানেলটির একদমই নতুন চ্যানেল এটা। তো তোমরা পাশে থাকলে আমরা আরও বেশি মানে অগ্রসর হতে পারবো সামনের দিকে। তো ঠিক আছে, চলো তাহলে আজকের জন্য ফুড ব্লগ আমি এখানেই কমপ্লিট করছি। নেক্সট দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, টাটা।